শরৎকাল, শরৎ ঋতু, এই নামটা শুনলেই চোখের সামনে অনেকগুলি ছবি ভেসে ওঠে। তার মধ্যে একটি হলো এই দিগন্ত বিস্তৃত সবুজ ধানরাশি, আর ওই দূরে দূরে সবুজে ঘেরা ছোট্ট ছোট্ট বাংলার গ্রাম। শরতের এ এক অপূর্ব বৈশিষ্ট্য। কবি দ্বিজেন্দ্রলাল রায়ের ভাষায় বলতে গেলে, এমন ধানের ওপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। কবিগুরুর ভাষায়, আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ার লুকোচুরির খেলা। নীল আকাশে কে ভাসালো সাদা মেঘের ভেলা। নীল আকাশের সাদা রঙের পেঁজা তুলো মেঘ সত্যি শরতের আর এক বৈশিষ্ট্য। শরৎ মানে হলো পুকুর, নদী, নালা, খাল, বিল সব জলে থই থই করে, পরিপূর্ণ হয়ে ওঠে এই সময়। আর আকাশে বাতাসে বেশ একটা চনমনে ভাব ফুটে ওঠে। আর দূরের ধারে ধারে কাশফুলের মেলা বসে। সাদা বগের উড়ে বেড়ানো পাখা মেলে এরই মাঝে অপূর্ব দৃশ্য তৈরি করে। কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে করতে মহিষগুলি স্নান করতে ব্যস্ত। এও এক অপূর্ব দৃশ্য। ধরার বুকে সাদা কাশফুলগুলি মাথা তুলে যেন জানান দিচ্ছে প্রকৃতিতে শরৎ এসে গেছে। শরতের আগমন নিয়ে আসে এই শুভ্র কাশফুল। কাশফুলগুলি হাওয়ার তালে তালে নিজেদের মাথাগুলিকে দুলিয়ে দুলিয়ে নাচ করে। এও এক গ্রাম বাংলার অপূর্ব দৃশ্য।